আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি নিয়ে এসেছি ক্লাস 9 এর ইংলিশ বিষয়ের যে দ্বিতীয় এক্সপেরিয়েন্স রয়েছে নেচারস ট্যাপেস্ট্রি এর অ্যাক্টিভিটি নাম্বার 2.1.2। এখানে তোমাদের যে কাজটি করতে হবে সেটি হলো তোমাদের জোড়ায় কাজ করতে হবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 5টি কোশ্চেন রয়েছে। এই কোশ্চেনগুলো তোমরা জোড়াতে আলোচনা করে তোমরা লিখবে প্রথমে, তারপরে এই কোশ্চেনগুলোর অ্যান্সার তোমরা তোমাদের ক্লাসে বা শ্রেণীতে শেয়ার করবে। তাহলে চলো আমরা দেখে নিই এই কোশ্চেনগুলোর অ্যান্সার আমরা কিভাবে করতে পারি। তোমরা দেখতে পাচ্ছ তোমাদের প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি হলো ডু ইউ লাভ নেচার, অর্থাৎ তুমি কি প্রকৃতি পছন্দ করো? ইয়েস আই রিয়েলি লাইক নেচার, অর্থাৎ হ্যাঁ আমি সত্যিই প্রকৃতি পছন্দ করি। এবার আমরা চলে যাব আমাদের দ্বিতীয় যে কোশ্চেনটি রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ আমাদের দ্বিতীয় কোশ্চেনটি হলো হ্যাভ ইউ রিড এনি পোয়েম অন নেচার, অর্থাৎ তুমি কি প্রকৃতির কোনো কবিতা পড়েছো? তাহলে আমরা দেখে নিয়ে অ্যান্সারটা কীরকম হবে। ইয়েস আই হ্যাভ রিড এ পোয়েম অ্যাবাউট নেচার, অর্থাৎ হ্যাঁ আমি প্রকৃতির একটি কবিতা পড়েছি। এবার আমরা চলে যাব আমাদের যে 3 নাম্বার বা সি নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি চলো আমরা দেখে নিই। সি নাম্বার কোশ্চেনটি হলো হাউ ডাজ দ্য পোয়েট ডেপিক্ট নেচার ইন দ্য পোয়েম, অর্থাৎ কবি কিভাবে নেচার অর্থাৎ প্রকৃতিকে চিত্রায়িত করেন তার কবিতায়। আমরা দেখে নিই আমাদের অ্যান্সারটা কি হবে। দ্য পোয়েট টক্স অ্যাবাউট নেচার বাই ডেসক্রাইবিং থিংস লাইক ট্রিজ, রিভার্স অ্যান্ড দ্য স্কাই, অর্থাৎ কবি প্রকৃতি সম্পর্কে বলেন তার বর্ণনার মধ্য দিয়ে। তার বর্ণনায় থাকে যেমন গাছপালা, নদী এবং আকাশ। চলো আমরা দেখে নিই আমাদের ডি নাম্বার যে কোশ্চেনটি রয়েছে সেই কোশ্চেনটি। এখানে ডি নাম্বার কোশ্চেনটি হলো ডাজ হি ইউজ এনি লিটারেরি এলিমেন্টস লাইক রাইমিং স্কিম, ইমেজেস অর মেটাফোর টু ডেসক্রাইব নেচার, অর্থাৎ তিনি কি সাহিত্যের কোনো উপাদান ব্যবহার করেন তার প্রকৃতিকে বর্ণনা করার জন্য। এখানে সাহিত্যের উপাদান যেমন রাইমিং স্কিম, তোমরা জানো যে রাইমিং স্কিম হলো 3 ধরনের হয়ে থাকে। একটা হলো অল্টারনেট রাইম প্যাটার্ন, আরেকটি হলো ব্যালার্ড, আরেকটি হলো মোনোরাইম। এই 3 ধরনের রাইমিং স্কিম হয়ে থাকে। অথবা তিনি তার প্রকৃতিকে বর্ণনা করার জন্য কোনো ইমেজ ব্যবহার করেন কিংবা কোনো রূপক কোনো বিষয় ব্যবহার করেন কি না। এখন আমরা দেখে নিই যে অ্যান্সারটা আমরা কিভাবে বলতে পারি। অ্যান্সারটি হলো ইয়েস দ্য পোয়েট ইউজ রাইমিং ওয়ার্ডস, হ্যাঁ কবি রাইমিং ওয়ার্ডস ব্যবহার করে থাকেন টু মেক দ্য পোয়েম সাউন্ড মিউজিক্যাল, অর্থাৎ কবিতাটিকে আরও বেশি ছন্দময় করার জন্য। অ্যান্ড কম্পেয়ার থিংস ইন নেচার টু আদার থিংস মেক দ্য ওয়ার্ডস মোর ইন্টারেস্টিং অ্যান্ড ফান টু রিড, অর্থাৎ প্রকৃতির জিনিসগুলোকে অন্যান্য জিনিসের সাথে তুলনা করেন শব্দগুলিকে আরও আকর্ষণীয় এবং মজাদার করার জন্য। আশা করি অ্যান্সারটা তোমরা বুঝতে পারলে। এখন আমরা চলে যাব আমাদের লাস্ট যে কোশ্চেনটি রয়েছে, কোশ্চেন নাম্বার ই। চলো আমরা দেখে নিই আমাদের কোশ্চেন নাম্বার ই কি। দেখো, ডু ইউ থিঙ্ক দ্য ইউজ অফ লিটারেরি এলিমেন্টস মেক দ্য পোয়েম ইন্টারেস্টিং, অর্থাৎ তুমি কি মনে করো যে সাহিত্যের উপাদান যেমন রাইমিং স্কিম, ইমেজেস এবং মেটাফোর এগুলো যে ব্যবহার করা হয় এটা কবিতাকে আরও বেশি মজার করে? তাহলে আমরা অ্যান্সারটা দেখে নিই আমাদের অ্যান্সারটা কেমন হবে। ইয়েস ফর শিওর, হ্যাঁ অবশ্যই। হোয়েন দ্য পোয়েট ইউজেস রাইমিং ওয়ার্ডস অ্যান্ড কম্পেয়ার্স থিং, যখন কবি রাইমিং ওয়ার্ড ব্যবহার করেন এবং কোনো জিনিসকে তুলনা করেন, ইট মেক্স দ্য পোয়েম মোর ইন্টারেস্টিং টু রিড, এটা কবিতাটিকে আরও বেশি আকর্ষণীয় করে তোলে। ইটস লাইক দেয়ার আর ইউজিং দেয়ার ওয়ার্ডস টু মেক নেচার কাম অ্যালাইভ ইন ফ্রন্ট অফ মি, অর্থাৎ এটা যেন তারা তাদের শব্দ ব্যবহার করে প্রকৃতিকে আমাদের সামনে জীবন্ত করে তোলে। আশা করি তোমরা বুঝতে পারলে এই 5টি কোশ্চেনের অ্যান্সার কিভাবে লিখতে হবে। তোমরা তোমাদের মতো করে আরও সুন্দর করে তোমরা লিখবে। আজকে এ পর্যন্ত, তোমাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ।